আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমি আছি একটি আপনাদের দেখা পুরনো জায়গায়, তবে জায়গাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। মনে হয় মোটামুটি একটু আন্দাজ করতে পারতেছেন, আমি আছি এখন চাঁদপুর জেলা মতলব উত্তর থানা মোহনপুর পর্যটন কেন্দ্রে। সো আজকে 16 ডিসেম্বর উপলক্ষে এখানে একটি অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটি দেখার জন্য আসছি আমরা। আর আমরা আজকে নদীতে ঘোরাফেরা করব এবং নৌকা দিয়ে ঘোরাফেরা করবো নদীতে। এ হচ্ছে ছোটন, এ হচ্ছে আমাদের মমিন স্যার, আর হচ্ছে আমাদের আব্দুর রহমান ভাই। হ্যাঁ, আমরা যাব এখন নৌকা ভ্রমণে। ছোটন ভাই, নৌকা ভ্রমণ নাকি? অনেকদিন পরে নদীতে আসছেন না? ছোটন আমার শহরের মানুষ তো, অনেকদিন পরে নৌকা দেখছে। ছোটন খুব লাভ হইতেছে। ওই তো আমাদের সবাই, আমরা আজকে নৌকা দিয়ে ঘুরবো মোহনপুরে। আর এটা হচ্ছে মোহনপুরের লঞ্চ ঘাট। সবাই আমার আগের ভিডিওতে দেখছেন। আমরা এখন ছবি তুললাম আর কি, তো ছবি দেয়া নেয়া নিয়ে সবাই ব্যস্ত। এ হচ্ছে নৌকা ঘাট। যারা ঘুরতে চান তারা এখান থেকে নৌকা ভাড়া নিতে পারবেন ঘোরার জন্য। আমরা এই নৌকাটি ভাড়া নিলাম। আমাদের আজকের ঘোরাঘুরি ওনার আনোয়ার স্যার। এই তো ঠিক আছে, একবারে হিরো। আমরা হচ্ছে পর্যটক। আজকের ঘাট থেকে আমরা নৌকা ছাড়লাম, এখন আমরা নৌকা দিয়ে ঘুরবো। আর সবাই এতক্ষণ আমরা ছবি তুললাম, এখন আমার সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি আসি এইদিকে, আমি এইদিকে। স্টার্ট হয়ে গেল আমাদের নৌকা। ছবি তোলা পার্টি, যারা ছবি তোলা নিয়ে ব্যস্ত, এগুলো হচ্ছে ছবি পাগল পোলা পাইন হয়েছে, আইসা পড়ছে। ওই দূরে যে জাহাজটি দেখা যাচ্ছে, আপনারা মনে করছেন ওইটা যাত্রীবাহী জাহাজ? না, ওইটা এখানে আসছে ঘোরাফেরার জন্য। এই লঞ্চটা অনেক বড়, দেখা যাচ্ছে প্রচুর মানুষ, তারা এই মোহনপুরে ঘুরতে আসছে। ঠিক আছে, তারা মোহনপুর লঞ্চ গাড়ি নিয়ে লঞ্চ কিনতে। আমরা আছি এখন মোহনপুর একলাসপুর। এখানে আমরা নামবো, কিছু খাবার দাবার নেব দোকান থেকে। ওঠার সময় আমরা কোনো কিছু নেই নাই, সেই জন্য এখন আমরা নিব, নামবো এখন আমরা এখানে একলাসপুরে। হচ্ছে একলাসপুর লঞ্চ ঘাট। আমাদের অপেক্ষায় বসে আছে, ওই তো আমাদের নৌকা। হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে। বন্ধুরা, এ হচ্ছে মোহনপুর লঞ্চ ঘাট। নদী থেকে দেখতে যেমন দেখা যায়। বন্ধুরা, এই হচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্রের নদীর
ধারে। আর এটা হচ্ছে মূল পর্যটন কেন্দ্র। আর ওই যে একটা স্টেজ দেখা যাচ্ছে, এখানে আজকে আসছে মিলা। তো আমরা এখানে আজকে যাব না। আর এর দেয়াল পার হলেই ওইখানে হচ্ছে পার্ক। আজকে পার্কে যাওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ অন্য আরেক জিনিস আপনাদেরকে পার্কটা দেখাবো, সেই জন্য আজকে পার্কে ঢুকবো না। বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন নেমে যাব নৌকা থেকে। সাবধানে, কেউ যেন পড়ে না যায়। কি অ্যাকশন! আমাদের নৌকা ভ্রমণ শেষ। আজকে অনেক মজা করলাম, অনেক ঘোরাফেরা করলাম। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।